ঋতু পরিবর্তনের মৌসুমে সর্দি, কাশি ও জ্বরের আশঙ্কা প্রায় প্রতিটি পরিবারেই দেখা যায়। এই সময় ভাইরাল জ্বরের প্রকোপ বিশেষভাবে বৃদ্ধি পায়, যার প্রভাব অনেক ক্ষেত্রেই তীব্র হয়। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান প্রভৃতি অঞ্চলেই ভাইরাল জ্বর ও ফ্লুয়ের প্রভাব পড়েছে। আসুন জেনে নিই দ্রুত সমাধান পেতে আয়ুর্বেদিক উপায় শুষ্ক কাশির জন্য ঘরোয়া প্রতিকার, যেগুলি খুব সহজেই আমাদের রান্নাঘরে সহজলভ্য। উপকরণ: 1 টেবিল চামচ ফ্রেশ আদা কুচানো, 1 টেবিল চামচ মধু, 1/2 চামচ হলুদ গুঁড়ো, 4 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো, 1/2 চামচ দারচিনি গুঁড়ো ও 1 কাপ জল। প্রস্তুত প্রণালী: একটি ছোট পাত্রে 1 কাপ জল ফুটিয়ে নিন। ফুটন্ত জলে কুচানো আদা দিন এবং প্রায় 5 মিনিট ধরে ফুটতে দিন। এবার হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও দারচিনির গুঁড়ো যোগ করুন। ভালোভাবে নাড়ুন এবং আরও 2 থেকে 3 মিনিট ফুটতে দিন। মিশ্রণটি ছেঁকে একটি কাপের মধ্যে ঢেলে নিন, যাতে আদার টুকরো ও মশলার অবশিষ্টাংশ আলাদা হয়ে যায়। মিশ্রণটি সামান্য ঠান্ডা হলে মধু যোগ করুন এবং ভালোভাবে মিশিয়ে নিন। উষ্ণ এই আরামদায়ক পানীয়টি উপভোগ করুন এবং শুষ্ক কাশির উপশম পান। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।